হ্যালো দর্শক, আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি টিএস মজালস চ্যানেল থেকে। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন আর কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আজকে আমি ইন্দোনেশিয়া হামারিং মেশিন নিয়ে কিছু কথা বলতে চাই। আর আমি কিছুদিন ধরে ভিডিও আপলোড করতে পারতেছি না, এটার কারণটা হলো গিয়া আমার যে দোকানে আমি কাজ করি বা যে দোকানে আমি মেশিনগুলো বানাই, এই দোকানটা সরকারি রাস্তার মধ্যে পড়ে গেছে। ওই দোকানটা সরানোর কাজ চলতেছে, এর জন্য আমি আপনাদের ওরকম ভাবে ভিডিও দিতে পারি না, বা আমার ওরকম ভালো মোবাইল নাই বা ওরকম মাইক্রোফোন নাই, ওরকম ভাবে ভিডিও করতে পারি না। আপনারা যদি ওরকম চান তাহলে অবশ্যই আমার একটা ভিডিওতে কমেন্ট করে সবাই জানাইতে পারেন যে আমি ওরকম মানের ভালো মানের মেশিনারি কোনো ভিডিও আপনারা চাইতেছেন বা ওরকম মানের মেশিন আপনারা বানাইতে চান বাংলাদেশে। আর আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো ইন্দোনেশিয়া যে হামারিং মেশিনটা আমি তৈরি করছি বা বানাইছি বাংলাদেশে, আমি আশা করি এই মেশিনটা আর কেউ বানায় নাই। আর এই মেশিনটা যারা বানাইতেছেন একবার স্বল্প মূল্যে আপনারা এই মেশিনটা বানাইতে পারবেন আমার কাছ থেকে। আর আমার সাথে সরাসরি যোগাযোগের জন্য স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই কল দিতে পারেন আমাকে সরাসরি কথা বলার জন্য। আর ইন্দোনেশিয়া যে হামারিং মেশিনটা আছে, এই মেশিনটা কামার ডিপার্টমেন্টে বা লোহা ছেঁচার জন্য অনেক ভালো মানের একটি মেশিন। এটা অনেক রকম সাইজ হয় বা এই হামারিং মেশিন অনেক রকমের হয়ে থাকে। ইন্দোনেশিয়া আছে, জাপানি আছে, ইন্ডিয়ান আছে, অনেক রকম মডেলের হয়ে থাকে। কিন্তু এই ইন্দোনেশিয়া যে মেশিনটা আছে বা ইন্দোনেশিয়ারা যে এই মেশিনটা বানাইছে বাংলাদেশে আমি একমাত্র তৈরি করছি আমার জানা মতে, বা আরো কেউ তৈরি করছে কিনা আমি জানি না, বা আমি দেখিনি, অনলাইনে কখনো দেখিনি, আর নিজের চোখে কখনো দেখিনি, আমি প্রথম বানাইছি। আপনারা যদি এই মেশিনটা বানানোর আগ্রহ হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই ওই নাম্বারে কল দিতে পারেন। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার এই চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।